বন্ধুরা, চন্দনা রন্ধনশালায় সবাইকে স্বাগত। আমি আজকের আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, বিরিয়ানি। বিরিয়ানি করার জন্য আমি একটা হাঁড়ির মধ্যে জল বসিয়েছি, কিছুটা জল, আর তার মধ্যে 3টে তেজপাতা দিচ্ছি, আর একটু একটু করে ফাটিয়ে দিয়েছি এলাচ 3 থেকে 4টে, আর লবঙ্গ 3-4টে, দারুচিনি 3-4টে টুকরো দিয়ে এটা আমি কিছুক্ষণ একটু গরম হতে দেব। আমি 800 চাল নিয়েছি বিরিয়ানি করার জন্য, ওটা 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখেছি আমি, ভাতটা যাতে ভালো হয়। আমি জলের মধ্যে 2 চামচ লবণ দেব। এবার আমি চালটা দিয়ে দেব। 4 থেকে 5 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম চালটা। চালগুলো সব আমি দিয়ে দিয়েছি, একটু নেড়ে দিচ্ছি। আমি এর মধ্যে অ্যাড করেছি একটু সাদা তেল, কারণ ভাতটা ঝরঝর হবে, কেউ কারো গায়ে লাগবে না, ঘাটবেও না। আমি 1 কেজি চিকেন নিয়েছি বিরিয়ানি করার জন্য। আদা বাটা দেব 50-এর মতো আদা বাটা, রসুন বাটা 50-এর মতো, বিরিয়ানি মশলা 1 চামচের মতো, 100 গ্রাম টক দই ফেটে নিয়েছিলাম, পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল খাবেন সেরকম লঙ্কার গুঁড়ো দেবেন, আধা চামচের মতো গরম মশলা দিয়ে আমি এটা সুন্দর করে মেখে নেব। মেখে কিছুক্ষণ আমি রাখবো। যত ম্যারিনেট করে রাখতে পারবেন তত ভালো হবে। ঠিক আছে, সুন্দর করে আমি এটা কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। আমি চিকেন বিরিয়ানি করছি। আসেন, আমি ভাতটা সিদ্ধ করে নিয়েছি, আমি এবারে নামিয়ে নেব, ফ্যানটা ঝাড়িয়ে নেব। করার জন্য আমি 3 টেবিল চামচ তেল দিয়েছি, সরিষার তেল। এর মধ্যে আমি পেঁয়াজগুলো দেবো, দিয়ে বেরেস্তা করব। লাল লাল করে ভাজবো। আমার পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। নিয়ে এই তেলের মধ্যে আমি চিকেনটা করে নেব। যা তেল ছিল, বেরেস্তা করেছিলাম, যা তেল ছিল ওর মধ্যে আবার 2-3 চামচ আমি তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো দেব। আমি চিকেনগুলো এবার দেব। পেঁয়াজগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে। আমি চিকেনগুলো নেড়ে চুড়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে কষতে থাকবো। এই চিকেন থেকে আমি একটুও জল দেব না, চিকেন থেকে জল উঠবে, এতেই সিদ্ধ হয়ে যাবে। আমি চিকেনটা ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব, আমি একটুও জল দিইনি। আমি কিছুক্ষণ পরে ফিরে এসেছি। দেখুন বন্ধুরা, চিকেন থেকে কত সুন্দর জল উঠে গেছে। এই জলেই চিকেন সিদ্ধ হয়ে যাবে। আমি হালকা হাতে আস্তে আস্তে করে নেড়ে চড়ে দেবো। আমার চিকেনটা দেখুন হয়ে গেছে, সব জলটা টেনে নিয়েছে।
এইটুকু গ্রেভি রাখতে হয়। আমি গোলাপ জলে 1 চামচ দিলাম, মিঠা আতর 2 থেকে 3 ফোঁটা দেব, আর কেওড়া জল 1 চামচ দেব। দিয়ে আমি 5-7 মিনিট স্টিমে রাখবো। 5-7 মিনিট পরে আমি ভাতগুলো সাজাবো। পুরোটাই দেখবেন, স্কিপ করে দেখবেন না। আমি একটা বাটির মধ্যে উষ্ণ একটু গরম দুধ, তার মধ্যে জাফরান 1 চিমটে আর একটু ফুড কালার মিশিয়ে রেখেছিলাম। বিরিয়ানি করার জন্য একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে কিছুটা সাদা তেল দিলাম, ভাতগুলো সাজাবো। আমি আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, চিকেন দেব, এর মধ্যে ঘি, জাফরান আর ফুড কালার মিশিয়েছিলাম দুধের মধ্যে, সেটা একটু দেব। এর মধ্যে ডিম, আমি ডিম সিদ্ধ করে নিয়েছিলাম 4টে, একটা ডিম দিলাম। আলু আমি সিদ্ধ নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, আবার ভেজে নিয়েছি কড়ার মধ্যে। 3টে মাঝারি সাইজের আলু নিয়েছিলাম। দিয়ে এর মধ্যে ভাত দেব, ভাতগুলো আমি 80% সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে একটা বড় পাত্রের মধ্যে ছড়িয়ে রেখেছিলাম, ভাতটা যাতে না ঘেটে যায়। এর মধ্যে গোলাপ জল 1 চামচ, মিঠা আতর 2 থেকে 3 ফোঁটা, কেওড়া জল 1 চামচ, ঘি, বেরেস্তা, আটা একটু মেখে নিয়েছি, আমি ঢাকাটা দিয়ে দিয়েছি। আমি আটা মেখে নিয়েছিলাম, আটাটা এরকম করে বন্ধ করে দেব মুখটা। হাঁড়ির ঢাকাটা আমি আটা দিয়ে সিল করে দিয়েছি, যাতে বাইরে না কোনো গন্ধ বেরিয়ে আসে। 10 মিনিট আমি দমে রাখবো। আমি গ্যাসটা একদম লোয়ে রেখেছি। 10 মিনিট পরে আমি ফিরে আসছি। শিল খুলে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। আমার রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে
সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।